আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখলেন এটা হচ্ছে RTR। তো অনেক পুরাতন মডেল, ফার্স্ট বললেও চলে। এই বাইকের সাউন্ড শোনেন। তো এই বাইকটার সাউন্ড প্রবলেম। এখন আমরা গাড়িটা খুলায় নিয়ে দেখবো যে আসলে গাড়ির কোথায় থেকে এই সাউন্ডটা আসতেছে এবং কেন আসতেছে। এই জন্য ইঞ্জিনটা আমরা এই তো বডি থেকে নামানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই তো দেখেন মোটামুটি আগারে খোলা শেষ। আমরা ক্লাস প্লেট ক্লাস সাইড খুলে নিছি। এখন পুরো ইঞ্জিনটা আমরা খুলায় দেখবো আসলে কোথায় থেকে এই প্রবলেমটা আসতেছে। কারণ আমরা কাজ করি 0% কমপ্লেন যেন কাস্টমারের থাকে, এই প্রত্যাশা নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে সঠিক সেবা আমাদের প্রতিষ্ঠান থেকে দিতে পারি। তো এখানে আমরা ক্লাস বাটিটা খোলার পরে আমরা যেটা দেখতে পারলাম, ক্লাস বাটির পিছনে ওখানে সার্ক্লিপ থাকে, এই যে প্রিমিয়ামের পিছনে যে দেখেন। তো এখানে গুণা দিয়ে বাঁধায় রাখছে। তো ইঞ্জিনের ভিতরেও যদি গুণা দিয়ে কারুকাজ করে থাকে তাহলে বাইকটার কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। এটা থেকে বিরত থাকবেন।
তো এখানে গিয়ারবক্সের ভিতর বিয়ারিং ভেঙে গেছিলো, রিং পিস্টনের কাজ ছিল, ভালভের সমস্যা ছিল, আমরা ব্যস্ততার কারণে ওগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো এই তো দেখেন আমরা এখন কিন্তু ইঞ্জিনটা সেট আপ করায় নিচ্ছি। সেট আপ করায় নেওয়ার পরে কমপ্লিটলি সাউন্ড আপনাদেরকে শোনাবো, গিয়ার ফেলায়ও শোনাবো। এই তো গাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন সাউন্ড শোনেন। খেলান, সবগুলো খেলান।